আমি লিপিকা ফ্রম লিপিকাস ক্রিয়েশন কলকাতা। আজকে আমার এপিসোড নাম্বার 184। আজকে দেখাবো পুরোটাই, গতবারে যেমন তসর দেখিয়েছি এবারে পুরোটাই গুজরাটি দেখাবো, হাফ তসরে দেখাবো, গুজরাটি দেখাবো, একদম নানান কালারে দেখাবো, ভ্যারাইটি কালার থাকবে, আপনারা পছন্দ করবেন, স্ক্রিনশট নেবেন। 9433530797 ইস নম্বর মে আপ লোক স্ক্রিনশট লেকে আপ লোক হোয়াটসঅ্যাপ কিজিয়েগা, অ্যাভেলেবল হোনে সে পেমেন্ট করকে জলদি জলদি কনফার্ম কিজিয়ে, ইসলিয়ে কি আপ লোক বহুত সারা কো সাড়ি নেই মিল রই হ্যায়, মেরে কো ভি বহুত খারাপ লাগ রহা হ্যায়। তো শুরু করতে হ্যায় সাড়ি দেখে, মানে যে পহনি হ্যায় ইয়ে কোই নম্বর নেই হ্যায়, আপ লোক বলিয়েগা এই পলিশ ভি নেই হ্যায়, আপনার পলিশ ডিসপ্যাচ করেন ভি, ইয়ে হ্যায় আপনা মেরা সাড়ি, ইয়ে হ্যায় 3050 3050 আঁচল হাইলাইটেড সাড়ি হ্যায়, ইয়ে ये जो है ये बाटिक का पैच किया हुआ है, जो जो थोड़ा पिंकिश टाइप का देख रहे हो ये साड़ी, इसका मैचिंग करके ऊपर का बॉर्डर के साथ मैचिंग करके वो पैच किया गया है, पैच के साथ गुजराती वर्क देखिए, सारा गुजराती वर्क है। 3050 3050। उसके बाद हाफ साड़ी में ये बूटा रहेगा, पूरा हाफ साड़ी में ऐसा करके पूरा हाफ साड़ी में बूटा रहेगा। कलर इज पेस्ता ग्रीन, लाइट पेस्ता ग्रीन। ये जो है ब्लैक बूटा है, ये कलर है जो ऊपर का जो मिजेंटा कलर है, इसके साथ रानी पिंक है, ये इसके साथ ये बूटा को मैच किया गया है, ये भी वही इसके साथ मैच किए। और हाफ साड़ी में ये प्रिंट है ऑरेंज विद रानी कलर का है। 3050 आप लोग बुकिंग कीजिएगा इसका, मेरा साड़ी बोल के साड़ी आप भेज देगा। ये साड़ी नंबर 1, साड़ी नंबर 1 5550। ये सारा बहुत सारा कलर लेके आई हूँ, विथ ब्लाउज पीस है सब साड़ी। ये देखिए ये साड़ी है हाफ तसर, प्योर फैब्रिक है, ये प्योर फैब्रिक हाफ तसर। साड़ी गुरु ड्रेप करबो ना, हाँ सारा नष्ट हो जाए ब्लाउज पीस। इसके साथ कॉट पाइपिंग किया गया है, देखिए ये है ऑरेंज के साथ रेड एंड मेरून, एंड ये है दिस इज ब्लाउज पीस। इसका साथ आप ये ब्लाउज पीस पहनिए, देखिए साड़ी, साड़ी को ड्रेप नहीं करते इसलिए कि ये साड़ी ना पूरा पॉलिश किया हुआ है, ऐसे करके दिखाती हूँ साड़ी एकदम। देखिए प्योर फैब्रिक है, हाफ तसर है, 1/3 इज तसर एंड अनदर 3/3 इज कॉटन। कॉस्टली साड़ी है ये, ये आप ये साड़ी ना देखिए, इसके साथ ये भी ब्लाउज पीस हम दिए हैं, लेकिन इसके साथ आप ये ब्लाउज पीस का साड़ी ना काफ़ी बड़ा है, इसके साथ आप ये ब्लाउज पीस का हाथ में डाल सकते हो स्लीव्स में, ये किया गया है, डबल है ये, कोई कोई में डबल है लेकिन सब में नहीं। ये भी ऑफ वाइट कलर है, सेम वो भी ऑफ वाइट कलर का था, विदाउट बूटा था पहला वाला, ये विद बूटा देखिए, ये भी 3050 3050। देखिए थोड़ा इसको नीटनेस देखिए, एकदम बहुत ही सुंदर काम किया गया है, इसके साथ मेरून कॉट पाइपिंग किया गया है, एकदम सिल्क का फिनिश है, सिल्क का है, पूरा सिल्क प्योर फैब्रिक है इसका, जो आप देख रहे हो पूरा ब्लाउज पीस का, इसका साथ पूरा ऑरेंज के साथ मेरून है, ये है ब्लाउज पीस, देखिए ये ब्लाउज पीस ठीक है। देखिए ये साड़ी बहुत बड़ा रहेगा इसलिए कि ये साड़ी है 6.5 मीटर, ये बहुत बड़ा साड़ी है। साड़ी नंबर 2 5550। साड़ी नंबर 3 5050 विद बूटा, ये है ऑकर येलो कलर, उसके साथ ये मेरून और रेड देख के किया गया है, इसके साथ ब्लाउज पीस है ये रेड के साथ, ये ऑकर येलो का ये ब्लाउज पीस, ये पहनिए बहुत ही सुंदर दिखेगा, मैचिंग किया गया है भीषण सुंदर। साड़ीटा देखिए दीची पूरा, देखो साड़ीटा पूरा सिल्कर काज करा आछे, एकदम साड़ी खूब सुंदर नीट काज, এত ভলিউমে কাজ, আপনারা সিল্কে কিনলে প্রায় 9000 সাড়ে 9000 টাকা তো পড়বেই,
অনেকে সিল্ক পরেনও না, দেখুন এটা পুরো শাড়িটা পরছেন, প্রচুর বড় শাড়ি, 6.6 या 6.5 মিটার এসাই পড়তা হ্যায় তো আমরা ব্লাউজ পিস কা রিস্ক লেতে নেই হ্যায় জাদা। ইয়ে হ্যায় ভিউ অফ দা শাড়ি নাম্বার টু। শাড়ি নাম্বার ফোর, ও থ্রি থা, এ ফোর, এ হ্যায় একদম বহু সুন্দর কালার, এ তসর কা ডিপ থ্রেড হ্যায় চিকু কালার জো হ্যায় ইসকে সাথ রেড ব্লাউ রেড থ্রেড আর ব্ল্যাক দেকে হাইলাইট কিয়া গয়া হ্যায় ইসকে সাথ দেখিয়ে এ ব্লাউজ পিস একদম কটন কা ব্লাউজ পিস হ্যায় পিওর। সারি ইসকে সাথ ইয়ে শাড়ি নাম্বার ফোর, বহুত সারা অপশন দে রই হুম আপ লোক কো আজ পুরা এই শাড়ি দিখায়েঙ্গে। বহুত হি কোশিশ থা, বহুত দিন সে হাম ইয়ে শাড়ি কর রহে থে, পূজা কা বহুত পহলে সে হাম স্টার্ট কিয়ে, এক দো শাড়ি দিখায়ে থে তো আপ লোক রেসপন্স ভি কিয়ে হো। ইসকে সাথ ইয়ে শাড়ি 6.2540 এসাই মিলতা হ্যায় ইয়ে শাড়ি, ইসলিয়ে ব্লাউজ পিস নেই লেতা হ্যায় কি ব্লাউজ পিস কাটনে সে শাড়ি ছোটা হয়ে যাতা হ্যায়। ইয়ে হ্যায় ভিউ অফ দা শাড়ি, ভীষণ সুন্দর, ইয়ে হ্যায় চিকু কালার, বহুত হি সুন্দর কালার হ্যায় ইয়ে, ভেরি প্রিটি কালার। শাড়ি নাম্বার ফাইভ, 5550, দেখুন শাড়িটা কালার কম্বিনেশনটা দেখুন, আর ডিজাইন প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা। হ্যাঁ এটার সঙ্গে দেখুন মেরুন করা হয়েছে, তার সঙ্গে এই গ্রিন, এই যে বডির গ্রিনটা দেখছেন এটা অলমোস্ট আনা হয়েছে, দেখুন শাড়ির কালার কম্বিনেশনটা, এটার সঙ্গে পরলে ভীষণ সুন্দর লাগবে। দেখুন ব্লাউজ পিস, উইথ ব্লাউজ পিস 5550, 5550 শাড়ির দেখুন ভলিউম, দেখুন কাজের প্রচুর ভলিউম আছে শাড়ির, কালার কম্বিনেশনটা ভীষণ সুন্দর, গ্রিনারি একটা শেড কিন্তু প্যাস্টাল শেড, খুব সুন্দর শাড়িটা। এটার সঙ্গে একটা স্লিভস আছে, আপনারা এই স্লিভসটা বানিয়ে নিতে পারেন, স্লিভসটা খালি অনলি স্লিভসটা কাটবেন আর বডিটা আপনারা নিজের মতন করে পছন্দ করে বানিয়ে দেবেন। এটা হচ্ছে ভিউ অফ দ্য শাড়ি, একদম পিওর ফ্যাব্রিক, এবার দেখুন খুব সুন্দর একটা কালার, মানে প্রচুর পছন্দের কালার, অকার ইয়েলো, আগেও একটা দেখালাম কিন্তু ডিজাইন কম্বিনেশন সবকিছু আলাদা, কম্বিনেশন না ডিজাইনটা আলাদা কম্বিনেশনটাও আলাদা। হ্যাঁ এটা হচ্ছে রানি মেজেন্টা কালার, তার সঙ্গে মেজেন্টা কালার দিয়ে এই কাঁচগুলোকে বাঁধা হয়েছে, এটার সঙ্গে রেড মেরুন আছে, এটা গোল্ডেন ইয়েলো কালার, অকার ইয়েলো, এটা দিস ইজ অকার ইয়েলো, দেখুন এটা 5550 শাড়িটা দেখুন, মানে এই শাড়িগুলো আমরা সিল্কে করে থাকি, সিল্কে এই কাজটা করে থাকি, কিন্তু সিল্কে প্রচুর প্রচুর সিল্কে দাম পড়ে যাচ্ছে বলে আমরা চেষ্টা আমি চেষ্টা করছি যে এগুলো হাফ দশরে দিয়ে সিল্কে একটু কাজ কম দিয়ে আপনাদেরকে একটুখানি অ্যাফোর্ডেবল প্রাইসে দেওয়ার জন্য। এটা হচ্ছে ব্লাউজ পিস, দেখুন ব্লাউজ পিসের মধ্যেও সেম ডিজাইনটা আছে, এরকম কলকা টাইপের, এটার সঙ্গে এটা পরুন ভীষণ সুন্দর লাগবে, হাফ তসর শাড়িটা একদম পিওর ফ্যাব্রিক, হাফ তসর দুটো থ্রেড দিয়ে করা হয়েছে, রানি পিঙ্ক অ্যান্ড রেড। এটা হচ্ছে শাড়ি নাম্বার 7550, শাড়ি কালার কম্বিনেশনটা দেখুন কি সুন্দর ব্রাইট কালার, কালার কম্বিনেশনটা দেখুন ভীষণ সুন্দর, কালারটা ভীষণ সুন্দর, প্রত্যেকটা শাড়ি পলিশ করা আছে, তা খুলতেও খারাপ লাগছে কিন্তু না খুললে আপনাদের দেখাবো কি করে, শাড়িটা দেখুন কি সুন্দর কালার কম্বিনেশনটা দেখুন, এটার সঙ্গে রানি পিঙ্ক আছে, মেরুন আছে, এই দুটো থ্রেড দিয়ে করা হয়েছে, তো আমি কি করেছি মেরুনের মধ্যে এই বডি কালারটা দিয়ে ব্লাউজ পিস করেছি, রানি পিঙ্কও আছে এখানে, এটা সেম ডিজাইন, দেখুন প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আছে। হ্যাঁ শাড়ির কালার কম্বিনেশনটা দেখুন, এটা
একটা লাইট কচি কলা পাতা, একটু নিয়ন টাইপের কালারটা, কিন্তু লাইট হালকা শাড়ি যো হ্যা হালকা হ্যাঁ না শাড়ি তো বহুত হি সুন্দর লগ রা হ্যা শাড়ি কা কালার কম্বিনেশন একদম লাইট কালার হ্যা কালার হ্যা লাইট ইসকে সাথ ব্লাউজ পিস পহনিয়ে বহুত একদম বড়া শাড়ি হ্যা 6.25 এসা হি শাড়ি হ্যা এসা দেখিয়ে ভীষণ সুন্দর শাড়িটা এটা হচ্ছে এটাও একটা চিকু কালারের শাড়ি একটু ডিপ কালার শাড়ি নাম্বার 8 5250 5250 কারণ এটাতে ব্লাউজ পিসটা আলাদা করে দেওয়া হয়নি কিন্তু ডিজাইনটা এই ডিজাইনটাই করেছি নানান রকম দেখুন কিন্তু ডিজাইনটা এই শাড়িটা এটা থ্রেড হচ্ছে ব্লু অ্যান্ড মেরুন এটা আলাদা করে করিনি কিন্তু আপনারা এই স্লিপসের মধ্যে এটা পেয়ে যাচ্ছেন সেই জন্য দামও আপনাদেরকে কমিয়ে দিয়েছি 5250 5250 স্লিপসের মধ্যে এই কাজটা পেয়ে যাচ্ছেন ইয়ে যো স্টিচ হ্যায় ও স্লিপস মে আপ লোগ কো মিল যা রাহা হ্যায় তো প্রাইস ভি কম কর দিয়ে হ্যায় 5250 বহুত সারা কালার দিখায়ে এই কালারটাও খুব সুন্দর কালার আপনারা পছন্দ করুন একটা গ্রিনারি শেড 5250 ডিজাইনটা যেটা দেখালাম সেম ডিজাইন উইথ বুটা দেখুন বুটাগুলো দেখুন দুটো বুটা আছে এই কালারের একটা বুটা আছে তো মেরুন বুটা আছে পুরা হি গুজরাটি ওয়ার্ক হ্যায় আপ লোক জো বলতে হো কচ ওয়ার্ক ওকে ইয়ে শাড়ি ভি গ্রিন কা এক শেড হ্যায় উসকে সাথ ব্লু অ্যান্ড রেড দেখে ইসকা স্টিচ কিয়া গয়া হ্যায় ভীষণ সুন্দর শাড়িটা এটাও কি করেছি এটাও স্লিপসের মধ্যে দিয়ে দিয়েছি আপনারা স্লিপস ইয়ে আপ স্লিপস আপ লোক থোড়া শাড়ি নাপ লিজিয়েগা হর শাড়ি নাপ কে উসকে বাদ আগর আপকো পুরা ব্লাউজ পিস নিকল যায়গা তো কাট লিজিয়ে আগর নেহি নিকলা তো ইয়ে স্লিপস কাট লিজিয়ে আর এক ইসকে সাথ এক মরুন ইয়া ইসকে সাথ এক রেড ব্লাউজ পহন লিজিয়ে রেড ইয়া ব্লু আপ লোক কো জো ভি পছন্দ হো ও কর লিজিয়ে 5250 শাড়ি নাম্বার 10 5250 এটাও দেখুন কি সুন্দর এটা একটা নিয়নের শেড কিন্তু হ্যাঁ নিয়ন কালার এটার সঙ্গে দেখুন পুরো পিঙ্ক কালার আর রানী কালার দিয়ে কাজ করা হয়েছে যে থ্রেড কা কালার হ্যায় ও হ্যায় রানী কালার আর পিঙ্ক কালার এ রানী কালার হ্যায় লেকিন ইসমে মেরুন লগ রাহা হ্যায় ইস কালার মে লেকিন ইয়ে রানী কালার কা হ্যায় দেখিয়ে ডিজাইন দেখিয়ে একদম ভরা হুয়া ডিজাইন হ্যায় ডিজাইন কা কোই কমি নেই হ্যায় বহুত সারা ইয়ে ডিজাইন একদম পুরোটা অনেকটা কাজ করা হয়েছে দেখুন শাড়িটা দেখুন শাড়ির ভীষণ সুন্দর হয়েছে শাড়িটা এটার সঙ্গে ব্লাউজের স্লিপসে এটা দিয়ে দেবেন ভীষণ সুন্দর লাগবে ভীষণ সুন্দর কালার কম্বিনেশন গুলো মানে এক কথায় অনবদ্য শাড়ি আপনারা পড়ুন পড়ে আমাকে ফিডব্যাক দিন লাইক করুন কমেন্ট করুন প্রত্যেকটা কিন্তু আমার নিজস্ব ক্রিয়েশন শাড়ি নাম্বার 11 5250 5250 শাড়ি নাম্বার 11 এটা দেখুন ডার্ক কালারে এটার মধ্যেও সেপারেট ব্লাউজ নেই কিন্তু ইনক্লুডেড ব্লাউজ এটাও করা হয়েছে ব্ল্যাক অ্যান্ড গ্রে থ্রেড দিয়ে করা হয়েছে এটা হচ্ছে ব্লাউজ পিসের স্লিপসে এটা পেয়ে যাচ্ছেন হয়তো ব্লাউজ পিসও পেয়ে যেতে পারেন আপনারা ওটা একটু মেপে নেবেন আপ লোক নাপ লিজিয়েগা ব্লাউজ পিস হ্যায় ইয়া নেহি দেখিয়ে ভরা হুয়া মিরর হ্যায় একদম শাড়ি একদম এক্সক্লুসিভ হ্যায় আপ লোক লাস্ট মে যো দিখায়েঙ্গে এক সিল্ক কা শাড়ি দিখায়েঙ্গে শাড়ি নাম্বার 12 শাড়ি নাম্বার 12 7950 উইথ সিল্ক মার্ক এ বিষ্ণুপুরি সিল্ক হ্যায় উইথ সিল্ক মার্ক দেখিয়ে ইসকা ইয়ে শাড়ি দেখিয়ে
7950 ये आपको फर्स्ट हाफ में, सेकंड हाफ में ये साड़ी येलो में है। ये साड़ी देखिए एकदम मिक्स मैच का साड़ी है। ये पूरा देखिए इसमें ये है पूरा हाफ हाफ पोर्शन में ये पड़ेगा। सेकंड हाफ में आपको जो ऐसा पड़ेगा देखिए सेकंड हाफ में रेड और अंदर में ये है देखिए साड़ी। ये है जो ग्रे के ऊपर ब्लैक प्रिंट। इसके साथ आप पहनिएगा ये ब्लाउज दोनों स्लीव्स में ये है। अब देखिए आप लोग को बता रही हूँ थोड़ा फ्रेम के लिए, फ्रेम लगाने के लिए साड़ी में थोड़ा जो धागा है इधर उधर हो जाता है, वो डैमेज नहीं है, वो आप लोग को थोड़ा एडजस्ट करना पड़ेगा। थोड़ा दिखा देती हूँ, वो लोग धागा ये लगाने से थोड़ा हो जाता है ये, लेकिन ये डिफेक्ट नहीं है। थोड़ा धागा इधर उधर हो ही जाता है करने से, इसलिए कि इसको फ्रेम टाइट से टाइट करके फ्रेम लगाने के बाद साड़ी बनती है, तो थोड़ा धागा इधर उधर हो जाता है, वो दिस इज नॉट डिफेक्ट। आप लोग थोड़ा उसको एडजस्ट कीजिएगा, थोड़ा ही बहुत मिलता है कि ज्यादा नहीं, कहीं कहीं मिल जाता है। देखिए 7950 विथ सिल्क मार्क, विष्णुपुरी सिल्क विथ सिल्क मार्क। आप लोग लाइक कीजिए, कॉमेंट कीजिए, लाइक कीजिए, कॉमेंट कीजिए, शेयर कीजिए, सब्सक्राइब कीजिए। पाशे जो बेल आइकनटा आछे ओटा एकटु प्रेस करे देवें, पर नोटिफिकेशन गुलो पाबेन। पर शाड़ी नोटिफिकेशन पाच्छेन ना कारण आपनारा सबसक्राइब करेंनी। आमार काछे एसे जदि आपनारा शाड़ी देखें आरो भालो लागबे, आपनारा प्रचुर शाड़ी देखते पारबेन। आमार एटा होच्छे काकुरगाछिते, एकटु फोन करे आसबेन बाई अ্यापयमेंट, आमी किन्तु शाड़ी देखाई। तो एखानेई शेष करलाम, थैंक यू सो माच।